হ্যালো ডিয়ার ফ্রেন্ড, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি ইশতিয়াক খান ঝুমন, আর আপনারা দেখছেন আমার চ্যানেল ঝুমন খান। আমাদের এবারের ভিডিওর টপিকস হচ্ছে আমরা কোনো একটি অডিও ক্লিপ, হতে পারে হাম, নাদ, গজল অথবা কোনো একটি গানে কিভাবে একো সাউন্ড এফেক্টস অ্যাড করতে পারি সেই বিষয়টি দেখব আমরা এই ভিডিওতে। আমি দুটি প্রক্রিয়া আপনাদের বিষয়টি শেখাবো। সেটি হচ্ছে যা এক নম্বর অপশনে আমরা দেখব যখন আমরা অডিও রেকর্ড করব, অর্থাৎ রেকর্ডিং অবস্থায় কোনো একটি মাইক্রোফোনের সহযোগিতায় কীভাবে সাউন্ডে একো এফেক্টস অ্যাড করা যায় সেই বিষয়টি। এবং অপশন 2 আমরা শিখব যে আমরা কোনো একটি অডিও ফাইল অলরেডি রেকর্ড করে ফেলেছি এবং চাচ্ছি আমরা পরবর্তীতে কোনো সফটওয়্যার বা এডিটরের সহযোগিতায় কীভাবে আমরা একো সাউন্ড এফেক্টসটি অ্যাড করতে পারি। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন, এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করছি যে আপনার এই যে একো সাউন্ড এফেক্টসের উপর খুব ভালো একটি ধারণা জন্মে যাবে। তো এখন আমরা চলে যাব মূল ভিডিওতে, এবং মূল ভিডিওতে যাবার পূর্বে বলে নিতে চাচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আমরা এখন চলে যাব মূল ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বেই বলে নিতে চাচ্ছি, এটি একটি রিকোয়েস্টেড ভিডিও ছিল। এক ভাইয়া রিকোয়েস্ট করেছেন যেন আমি একো সাউন্ড ইফেক্টসের উপর একটি ভিডিও করি, যাতে তারা কোনো ইসলামিক সঙ্গীত বা হামনাতে এই একো সাউন্ড ইফেক্টসটা অ্যাড করতে পারে। তার জন্য যদিও আমি কোনো প্রফেশনাল ভিডিও এডিটর বা অডিও এডিটর নই, তারপর আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো যতটা সম্ভব হয় সহজভাবে সুন্দরভাবে আপনাদের সাথে বিষয়টি এক্সপ্লেন করার। তো চলুন আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে দেখে নেব সম্পূর্ণ প্রসেসটি। একো সাউন্ড এফেক্টস অ্যাড করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে একো সাউন্ড যুক্ত মাইক্রোফোন ব্যবহার করা। উদাহরণ হিসেবে BM100 FX মাইক্রোফোনের ভলিউম নবের সাথে একো একটি নব রয়েছে, যার সাহায্যে একো এফেক্টস এর পরিমাণ বাড়ানো এবং কমানো যেতে পারে। এরকম আরও অসংখ্য মাইক্রোফোন রয়েছে যেগুলোর সাহায্যে খুব সহজে অডিওতে একো সাউন্ড এফেক্টস যোগ করা যায়। চলুন আমরা এই মাইক্রোফোনটির কিছু সাউন্ড ক্লিপ শুনে নিই। ওকে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফিল্মোরা 9 সফটওয়্যারটি ইউজ করছি অডিও রেকর্ডের জন্য। আপনারা চাইলে অডাসিটি ইউজ করতে পারেন, ক্যামতাশিয়া ইউজ করতে পারেন, যে কোনো সফটওয়্যার ইউজ করতে পারেন আপনার ভয়েস রেকর্ডের জন্য, ঠিক আছে। সো মূল ফ্যাক্ট হচ্ছে এই ক্ষেত্রে আপনার যে মাইক্রোফোনটা আছে সে মাইক্রোফোনটা। ওকে, সো এখন আমি আপনাদের সাথে একটা ভয়েস ন্যারেশন শেয়ার করব, আমার রেকর্ড করা এবং লাইভ করবো এবং আপনারা দেখতে পাবেন সব কিছুই। সেটা হচ্ছে ডক্টর আবুল কালাম আজাদ স্যারের একটি বিখ্যাত উক্তি রয়েছে। আমি সেই উক্তিটি প্রথমবার কোনো ইফেক্ট ছাড়া আপনাদের সাথে শেয়ার করব, দেন পরবর্তীতে 3টা স্টেজে, অর্থাৎ আমি এটার যে ইকো ভলিউম আছে সেটার বিভিন্ন পার্সেন্টেজে রেখে আপনাদের সাথে শেয়ার করব যে অ্যাকচুয়ালি আউটপুটটা কীরকম হতে পারে সেই বিষয়টা। ওকে, সো আমি এখন চলে যাব অডিও ন্যারেশনের জন্য। জাস্ট এখান থেকে রেকর্ড ভয়েস ওভার, তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাঝে একটি গোল স্টার্ট আছে, এখানে আমি মাউসের লেফট বাটন ক্লিক করলে কাউন্টডাউন করার পর রেকর্ডিং শুরু হয়ে যাবে। স্বপ্ন সেটি নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। এখন আমি আমার যে একো এফেক্টস রয়েছে সেটা 10 থেকে 20% মাঝামাঝি একটা ভলিউম আমি সেট করছি। স্বপ্ন সেটি নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। এখন আমি একো এফেক্টসকে 40 থেকে 50% রাখছি এবং পরবর্তীতে আমি এটাকে 80 থেকে 90% রাখবো। ওকে, স্বপ্ন সেটি নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। স্বপ্ন সেটি নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। কিছুক্ষণ পূর্বে আপনারা যে ভয়েস ওভারটি শুনেছেন সেই ভয়েস ওভার আমি প্রথমে যে সাউন্ড ক্লিপটা বলেছিলাম সেখানে কোনো পরিমাণ একো ইফেক্ট ছিল না। সো আমি এখন আমার সেই ক্লিপটাকে আমি কেটে সেটার ভিতরে একো ইফেক্টস তৈরি করাটা আপনাদের শেখাবো। সো তার জন্য আমি এখান থেকে যে অডিও ভয়েস ওভার ক্লিপটা ছিল সেটাকে এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিচ্ছি। করার পর আমি জাস্ট প্রথমের যে অংশটুকু আমরা দেখতে পাচ্ছি, এই যে নিচের টাইম লাইনে দেখতে পাচ্ছেন অডিও যে কার্ভ আছে, আমি এই কার্ভের প্রথম অংশটুকু কেটে নিচ্ছি। ওকে, জাস্ট এখান থেকে ডিলেট,
জাস্ট কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে ডিলিট হয়ে যায়। এবং প্রথম থেকে যদি এটা একটু প্লে করে আমি শুনি, স্বপ্ন সেটি নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। ওকে, সো এটা একদম নর্মাল একটা সাউন্ড ক্লিপ, আমি এতটুকু রাখছি, বাকিটাকে ডিলিট করে দিচ্ছি। আমি এই নর্মাল ক্লিপটাকে এখন একটা খুব সুন্দর একো এফেক্টস তৈরি করব। সো এটা আসলে শোনার পর আপনারা বুঝতে পারবেন যে কতটা চমৎকারভাবে আপনারা পারবেন, একদম পারফেক্টলি হবে। আমি ট্রাই করব যতটা সুন্দর হয়, এবং সময় নিয়ে করবেন। আমি সবসময় বলি এডিটিংয়ের কাজ, ভিডিও হোক আর অডিও হোক, এডিটিংয়ের কাজ খুব সুন্দর করে সময় নিয়ে করতে হয়। আমি যেহেতু টিউটোরিয়াল করছি, একটু তাড়াতাড়ি করতে হবে। আর এখানে দেখেন ম্যানেজ ট্র্যাক, এবং আপনি যদি ফিল্মোরা 9 ইউজ না করেন তাহলে নিচের দিকে পাবেন অ্যাড ট্র্যাক বা এই ধরনের অপশন। সো আমি এখান থেকে ম্যানেজ ট্র্যাকে থেকে অ্যাড অডিও ট্র্যাকস, আরেকটা নিচে দেখেন 2 নাম্বার আরেকটা অডিও ট্র্যাকস হয়েছে, আরেকটা নিব, টোটাল অডিও ট্র্যাকস 2টা, ঠিক আছে? এটা সহ 3টা অডিও ট্র্যাকস হলো। সো এখন আমরা এইখানে এক একটা লেভেল অনুযায়ী কপি পেস্ট করব। সো প্রথমে আমি এটাকে জাস্ট এখান থেকে Ctrl+C প্রেস করবেন আপনার কিবোর্ড থেকে, প্রেস করার পর এখানে Ctrl+V, এবং তারপরে আমরা আরেকটা নিচ্ছি Ctrl+V। সো 2টা পেস্ট করছি কেন সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আমরা এই ফাইলটাকে এটার নিচে নিয়ে আসবো, টেনে ধরে একদম সমান করে রাখবো, এবং আমি এই যে আমাদের কার্সরটা আছে এই কার্সরটাকে সামনে নিলাম, নেওয়ার পর এটাকে বড় করে দিচ্ছি। এবং খেয়াল করবেন আমাদের কিন্তু এখন 2টা সাউন্ডেরই কি ভলিউম একদম সেম টু সেম, তাই না? সো আমি যদি এই নিচের যে ভলিউমটা আছে সেটাও যদি সেম রাখি, এবং তাহলে যদি একটু প্লে করে শোনাই স্বপ্ন সে, তাহলে জাস্ট আমার ভয়েসটা একটু মোটা শোনা যাচ্ছে, জাস্ট ওভাররাইড করা। সো আমি এটাকে কি করব, একটু সামনের দিকে এগিয়ে দেবো, কিছুটা অল্প কিছুটা এগিয়ে দেবো, জাস্ট প্রতিধ্বনি যেহেতু করতে হবে, ঠিক প্রতিধ্বনি করার জন্য যেই প্রক্রিয়া, যাতে আমাদের এই ভয়েসটা ডাবল শোনা যায়। সো এখন যদি প্লে করি স্বপ্ন সেটি নয়, অলরাইট। সো এখন আমার যে মেন ভয়েস বা মেন যে ভোকাল, সেটা থেকে কিন্তু আমাদের যে এফেক্টস সেটাও কিন্তু একদম সেম হয়ে গেছে। তার জন্য কি করতে হবে, এখান থেকে এইটার যে ভলিউমটা আছে, আপনারা যদি 8 ইউজ করেন তাহলে ডাবল ক্লিক করবেন, করার পর অডিও অপশন আসবে, সেখান থেকে ভলিউমটা কমিয়ে দিবেন। আর যদি 9 ইউজ করেন জাস্ট এখান থেকে মাউসটা রেখে এখানে দেখেন ভলিউম অপশন এসেছে, জাস্ট মাউসটা চেপে ধরে নিচের দিকে টানলেই কমে আসবে। সো আমি কিছুটা কমিয়ে দিলাম, দেওয়ার পর এখন আমরা প্লে করে দেখি কীরকম হয়। স্বপ্ন সেটি নয়, আরও কমিয়ে দিতে হবে, আরেকটু কমিয়ে দিই আমি, হালকা একটু, এনাফ। ওকে, সো এখন প্লে করে দেখি কীরকম হলো। স্বপ্ন সেটি নয়, ওকে ফাইন। এখন মোটামুটি কিন্তু একটা একো এফেক্টস তৈরি হয়ে গেছে। এখন আমি চাচ্ছি আরও চমৎকার এবং সুন্দরভাবে করার জন্য। সো এটাকে নিচে এনে আমি আবার এই নিচেরটার যেটা আছে এটা সমান রাখবো, এটা সমান রেখে কার্সরটাকে প্রথমে নিয়ে আসি, এবং আমি এই সাউন্ডটা থেকে এই সাউন্ডটা আরেকটু সামনে এগিয়ে দিব, কিছুটা সামনে এগিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটার ভলিউমটা আমাদের 2 নাম্বারটার যেটার ভলিউম ছিল সেটা থেকেও কি কমিয়ে দিতে হবে। সো আমি 2 নাম্বারটা থেকে আরও কমিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা যদি এটা প্লে করে শুনি, স্বপ্ন সেটি নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। ওকে ফাইন। সো আমার মনে হয় যে সেকেন্ড যে সাউন্ডটা আছে এটা আরেকটু কমিয়ে দিলে আরেকটু সুন্দর লাগবে। এগুলো হচ্ছে কি অ্যাডজাস্ট করে দেখবেন আপনার ভয়েসটা অ্যাকচুয়ালি কখন কিভাবে সুন্দর লাগছে, ঠিক আছে, কিভাবে অ্যাডজাস্ট হচ্ছে, ঠিক আছে, কতটুকুতে ভলিউমটা রাখলে আপনার সুন্দর মন মতো হচ্ছে, সেই জিনিসগুলো জাস্ট একটু সামনে পিছে টেনে একটু দেখবেন যে কিভাবে সুন্দর হয়। সো আমি এখন একটু প্লে করে আপনাদের শোনাচ্ছি। স্বপ্ন সেটি নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। সো অলরাইট, সো বুঝতেই পারছেন আপনি যদি এটার পিছনে আরেকটু বেশি সময় দেন এবং আরেকটু বেশি সামনে পিছে ট্র্যাকগুলোকে সাজিয়ে নেন, তাহলে আরও বেশি স্মুথলি করতে পারবেন। এবং নিচের আপনি যদি চান যে না আমার এখানে ডাবল হয়েছে, আমি আর চাচ্ছি 3টা বা 4টাও করতে, আপনি কিন্তু সেটাও পারবেন। এক একটা ক্লিপ ধরে ধরে কিন্তু আপনি ম্যানুয়ালি করতে পারবেন। তবে এই ক্ষেত্রে হয়তো বা সময় বেশি লাগতে পারে, কিন্তু এতে সুবিধা হচ্ছে যে আপনার অনেক ক্ষেত্রে অনেক সাউন্ডে কিন্তু একো এফেক্টসের প্রয়োজন হয় না।
সেই ক্ষেত্রেও কিন্তু আপনি যদি মাইক্রোফোন ইউজ করেন তখন কিন্তু অডিও এফেক্টগুলো চলে আসবে। ওকে, সো এই হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপটি। আশা করছি এই একো সাউন্ড এফেক্টসের উপর আপনাদের খুব ভালো একটি ধারণা জন্মে গেছে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি যতটা ভালো করে হোক, যতটা সহজভাবে হোক আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করার। সো যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টে যদি আপনার কোনো প্রশ্ন থাকে ঝটপট লিখে ফেলবেন এবং আমাকে উৎসাহ প্রদানের জন্য প্লিজ কাইন্ডলি ভিডিওটি শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, যাতে তারাও ভিডিও দেখে এই ধরনের কাজগুলো সম্পর্কে জানতে পারে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি মাস্ট অ্যাক্টিভ করে রাখবেন এরকম আরও নতুন নতুন এক্সাইটিং ভিডিও পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।